অরিজিনালি আমার সেসব দর্শক বন্ধুরা কিন্তু বেকার, ও পুঁজি কম, তাহলে সে অল্প টাকার ভিতরে কোন ধরনের গাড়লগুলো দিয়ে সে খামার শুরু করে? দর্শক বন্ধু, আমি চলে এসেছি আপনাদের কমেন্টের জন্য। আপনারা কমেন্টে জানতে চেয়েছেন যে আমি একটি নতুন গাড়ল খামার দিতে চাই, সেই নতুন গাড়ল খামার কিভাবে শুরু করব। যদি আপনি আমাদেরকে আরও সুন্দর করে বুঝিয়ে দিতেন তাহলে আমাদের নতুনদের জন্য খুব ভালো হতো। তাই সেই জন্য আজকে এসেছি আমরা পিয়াসের কাছে। তো পিয়াস আমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবে একটি নতুন গাড়ল খামার কিভাবে শুরু করব। তারা নতুন গাড়ল খামার দিতে চায়, তো কিভাবে শুরু করবে সেই বিষয়টা আমি তোমার কাছে জানতে চাই। তো আমি সবসময় পরামর্শ দিব যে তারা সবসময় যেন বড়টা নিয়ে শুরু করে। বড়টা, বাচ্চা যাতে না নেয়। বাচ্চা নিলে অনেক রিস্ক থাকে। আচ্ছা, এই ধরেন নিল একটা 4 মাসের বাচ্চা নিল বা 6 মাসের, দেখা গেল ফের 6 মাস পরে হিটে আসলো, হিটে আসার ফের 6 মাস পরে বাচ্চা দিল, তো টোটাল আপনার 1 বছর, বাচ্চাটা বিক্রি করতে আরো 4 মাস, আচ্ছা, প্রায় 1.5 বছর লেগে যায়। আচ্ছা আচ্ছা। এই জন্য আপনি যদি একটা গাভীর নিতে চাই, প্রথম স্টেজে যদি গাভীর নেই, তাহলে দেখা গেল বাচ্চাটা 4 মাস বয়স হওয়ার পরে ধরুন গাভীর নিল, বাসায় যাওয়ার 2 মাস 3 মাস পর বাচ্চা হলো, আচ্ছা, দেন তারপরে মনে করেন আরো 4 মাস পর বিক্রি করতে পারবে, তাহলে এইদিকে আপনার টোটালে 6-7 মাস লাগে। আচ্ছা আচ্ছা, তাহলে সে অল্প ধাড়ি দিয়ে শুরু করলে অল্প দিনের ভিতরে সে লাভবান হতে পারছে। আচ্ছা, যারা নতুন গাড়ল খামার দিতে চায়, অরিজিনালি আমার সেসব দর্শক বন্ধুরা কিন্তু বেকার, ও পুঁজি কম, তাহলে সে অল্প টাকার ভিতরে কোন ধরনের গাড়লগুলো দিয়ে সে খামার শুরু করবে? আমি যেটা ভালো বুঝি আর কি, আপনার যেটা হাই ক্রস আছে, ক্রস হাই ক্রস, এগুলো নিয়ে শুরু করতে হবে। আচ্ছা আচ্ছা, গাভিন হতে হবে, সবগুলো গাভিন হতে হবে। তো প্রাথমিক পর্যায়ে কয়টা দিয়ে শুরু করলে ভালো হয়? তো সে তার পিছনে ধরেন তার সময় ব্যয় করবে, অনেক টাকা ইনভেস্ট করবে, সে আমার মনে হয় যদি 20টা নিয়ে শুরু করতে হবে প্রথম স্টেজে। আচ্ছা, যদি 20টা মতো টাকা না থাকে আমার দর্শক, কম নিল 10টা নিল, 10টা, এক কথায় আমার দর্শক বন্ধুদের বাজেটের উপর নির্ভর করবে সে কয়টা দিয়ে শুরু করবে, যেমন পুঁজি তেমন দিয়ে শুরু করুক। আচ্ছা, তো এর সাথে একটা পাঠা রাখতে হবে। পাঠাটা অবশ্যই অরিজিনাল নিতে হবে। এরকম পাঠা রাখলে হবে? 100-এ 100 আছে। 100-এ 100 না? আচ্ছা আচ্ছা, এখানে তো বেশ কয়টা পাঠাই ঘুরছে। আচ্ছা, তো পাঠাটা আমি কয় দাঁতের নেব? এটা 2 দাঁত। 2 দাঁত। এগুলো কি 2 দাঁতের না? এই দুইটা 2 দাঁত। 2 দাঁতের করে হয়েছে, ওটার এখনো দাঁত হয়নি। দাঁত হয়নি, তাহলে এইগুলো দিয়ে শুরু করলেই ভালো হবে। আচ্ছা, এই 2 দাঁতের এগুলো সবথেকে ভালো হবে। আচ্ছা আচ্ছা, আপনার অনেকদিন এগুলো গ্যারান্টি সহকারে থাকবে, নির্ভরযোগ্য। আচ্ছা, তো আরও আমি একটু জানতে চাচ্ছি তোমার কাছ থেকে যে আমার অনেক দর্শক বন্ধু আছে, যখন নতুন একজন খামার শুরু করতে চায় তখন অনেক কি করে, একটু কম দামে গাড়ল খোঁজার চিন্তা করে, যে কোথায় গেলে আমি একটু কমে পাবো, ভালো জিনিসটা কমে পাবো। অবশ্যই কম দামে সবাই। তো এরকম ঘুরতে ঘুরতে আমার অনেক দর্শক বন্ধুরা কেউ হাটে থেকেও কেনে, তারপরে কেউ ব্যাপারীদের কাছ থেকেও কেনে, কেউ ঠিক এরকম খামার থেকেও কেনে। অবশ্যই, তো কোনটা ভালো হয় একটু পরামর্শ দাও। অবশ্যই খামার থেকে নিতে হবে, কারণ হাটে হাটে ধরেন ভালো তো যায় না, সবসময় রিজেক্ট মালগুলাই আপনার হাটে যায়। আচ্ছা, ব্যাপারী মানে যারা ব্যাপারী তারাই হাটে নিয়ে যায়, এই জন্য এদের কাছ থেকে না এটা বেটার। সবসময় খামার ভিজিট করে যান কিনে। আচ্ছা আচ্ছা, তাহলে তোমার প্রথম পরামর্শ হলো, আমার মনে বলে আপনার হচ্ছে হাটে ঘাটে থেকে খামারে সে কম দামে পাবে। হাটে বরং মনে হচ্ছে যে কম দাম, আসলে সেটা দাম বেশি হবে। কারণ ধরেন একটা ব্যাপারী হাটে যে মানে ব্যবসায়ী যে হাটে ঘাটে নিয়ে যায়, সে কিন্তু আপনার খামার থেকে নেয়, তারপরে ধরেন তারপর সে হাটে নিয়ে বিক্রি করে, তার অবশ্যই তার পিছে 500 বা 200 টাকা তো লাভ হতে হবে, তাহলে তো সব বিক্রি করবে না। আর দেন মনে করেন আপনার যে খামারে যেগুলো বিক্রি করে ব্যাপারীরা যারা কেনে, অবশ্যই তারা খারাপগুলোই কেনে, ভালোগুলো কিন্তু অবশ্যই কেনে না তারা। আচ্ছা আচ্ছা, তারা চাই যে আমার 500 টাকা কম হবে, তাহলে সে সেখানে গিয়ে 500 টাকা বেশি করে বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা, যাক, অনেক সুন্দর একটি পরামর্শ দিলে। ব্যাপারীরা ঠিক এরকম খামার থেকেই নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে তারপর অবশ্যই তারা মনে করেন যেটা খারাপ সেটাই কিনবে, ভালোটা কিনবে না তারা। তাহলে খামারিরা কোনোদিন ভালো জিনিসটা ব্যাপারীদের কাছে বেচে না, এটাই আমরা ধরে নিতে পারবো? খামারিরা বেচতে চায় কিন্তু তারা নিবে না। কারণ সবসময় তারা কম দামের ভিতর নিবে, যাতে সেখানে গিয়ে তার 500, 2000 বা 1000 টাকা লাভ করতে পারে। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে যে গাড়লটি সে লাভ করতে পারবে ঠিক সেইটাই সে কিনে নিয়ে যাবে। অবশ্যই নরমালটাই সে সবসময় কিনতে যাবে। আচ্ছা, তা দর্শক বন্ধুরা নিশ্চয়ই এই কথাটি আপনারা বুঝেছেন, কথাটির ভিতরে অনেক গুরুত্ব আছে, আপনারা খুব ভালো করে বুঝবেন, তারপরে নতুন করে শুরু করবেন। দর্শক বন্ধুরা, নতুন করে গাড়ল খামার দেওয়া খুব সহজ,
কিন্তু সেই খামারটি টিকিয়ে রাখা অনেক কঠিন। যদি আপনার সামান্য একটু ভুল হয় তাহলে আপনার অনেক কয়টা টাকা খরচ হয়ে যাবে, আপনি লসের মুখে পড়ে যাবেন। যদি আপনি সঠিক একটা সিদ্ধান্তে থাকেন, আপনার খামার দিতে যদি কোনো ভুল ত্রুটি না হয়, তাহলে আপনি খুব অল্প সময়ে একজন লাভবান খামারে পরিণত হতে থাকবেন। তা দর্শক বন্ধুরা, আর কথা বাড়াতে চাচ্ছি না। এখন আমি আপনাদেরকে দেখাবো 12 থেকে 13,000 টাকার ভিতরে কোন ধরনের ধাড়িগুলো কিনবেন। সেই ধাড়িটি পিয়াস আমাদেরকে দেখাবে এবং 2 দাঁতের একটি পাঠা আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাবো। তাহলে পিয়াস, আমার দর্শকদেরকে তাহলে দেখাও। যে আপনাদেরকে বললাম যেটা আপনার 12.5 থেকে 12-13 ভিতর যে কোয়ালিটিটা, এই যে এটা আচ্ছা 80+ আছে। একটু লেজটা দেখাই আমার দর্শকদেরকে। আচ্ছা, তাহলে তুমি এই কোয়ালিটির ধাড়িগুলো কত টাকা রাখবা? 13,000 টাকা পড়বে। 13,000 টাকা। আচ্ছা, তাহলে আমার নতুন না কিন্তু আচ্ছা দামাদামি করতে হবে আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, একটু 19-20 করা যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে আমার নতুন দর্শক বন্ধুরা নতুন গাড়ল খামার দেবে ঠিক এই কোয়ালিটির ধাড়িগুলো। আপনার প্রেগনেন্ট এগুলো নিতে, এগুলো প্রেগনেন্ট তাই না? আর অবশ্য জানা সে খামার থেকে নেই, কোনো হাটে ঘাটে। তাহলে 13,000 টাকা মূল্যের ধাড়ি। আচ্ছা, এর বডি ওয়েট কেমন আসতে পারে? 35 কেজি। 35 কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদের বয়স 2 দাঁত এবং প্রথম প্রেগনেন্ট তাই না? আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও, দর্শকরা একটু দেখে নিই। আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, ঠিক এই কোয়ালিটির ধাড়িগুলো আপনারা এই নাসিরুল ভাইয়ের খামারে পেয়ে যাবেন মাত্র 13,000 টাকার বিনিময়ে। তো নতুন করে যারা খামার শুরু করতে চান তাদের জন্য এই ধরনের গাড়লগুলোই হলো সবচেয়ে ভালো। আপনারা এই কোয়ালিটি দিয়ে শুরু করবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। আচ্ছা, তো এর জন্য একটা পাঠা প্রয়োজন আছে। এই যে সামনে আমরা দেখছি পাঠাটা, এটা আপনার কোয়ালিটি একটু কম আছে, সামনে আর একটু ভালো আছে। আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, তাহলে এই পাঠা লেজটা কোয়ালিটি দেখেন কত, এরকম অরিজিনাল দেখে নিতে হবে। আচ্ছা আচ্ছা, তার মানে তুমি আমাদেরকে যে ধাড়িটি দেখালে সেই ধাড়ির সাথে এই পাঠাটা নিতে হবে। এরকম দেখে নিতে হবে, এরকম কোয়ালিটি, ঠিক এইরকম কোয়ালিটি নিতে হবে। লেজের কোয়ালিটি দেখেন। হ্যাঁ, লেজের কোয়ালিটি অনেক সুন্দর। 100 আচ্ছা, তাহলে আমার দর্শকরা জানতে চাই এই পাঠাটি বয়স কত? এটা 2 দাঁত। 2 দাঁত। আচ্ছা, হ্যাঁ 2 দাঁত। 2 দাঁত। আচ্ছা, তো এটা আমরা বুঝলাম যে 2 দাঁতের একটি পাঠা। এর বডি ওয়েট কেমন আসতে পারে? এটা আপনার 45-46 কেজি এমনই হবে। 45-46 কেজি। আচ্ছা, তাহলে কত টাকার বিনিময়ে আমার দর্শক বন্ধুরা এটা পাবে? এটা আপনার এই 27,000 টাকা। 27,000 টাকা। আচ্ছা আচ্ছা, 27,000 টাকা। দর্শক বন্ধুরা দেখুন, আরও আছে, খালি একটা না, আরও অনেকগুলো আছে এরকম। আচ্ছা, অনেকগুলো আছে না? আপনার অনেক অনেক। তো আমার দর্শক বন্ধুদের যারা একটা নিয়ে যাবে হয়তো মনে করছে যে আর পাঠা নিবে, হ্যাঁ নিয়ে যেতে পারে, নিয়ে যেতে পারে, ইচ্ছা মতো তারা যত খুশি তত নিতে পারে। অনেকগুলোই আছে, ওর থেকে নর্মাল কোয়ালিটি নেব, থেকে নর্মাল কোয়ালিটিও আছে। আছে তাই না? নর্মাল কোয়ালিটি এরকম এগুলো আছে, এগুলো নর্মাল কোয়ালিটি। নর্মাল কোয়ালিটি আচ্ছা আচ্ছা, এগুলো কম কোয়ালিটি কিন্তু বয়সের থেকে কম, এরকমটাও আছে। আচ্ছা আচ্ছা, তো এই নর্মাল কোয়ালিটিগুলোর কেমন ওজন আসতে পারে? এটা হয়তো বা 30 কেজির কিছু কম হবে, হয়তো 30 কেজির একটু কম হবে তাই তো? আচ্ছা, বয়স কেমন হবে? বয়স ওই আপনার 2 দাঁত হয়েছে। 2 দাঁত। আচ্ছা, তো এগুলোর দাম কত পড়বে? এইগুলো আপনার 17-18। 17 থেকে 18,000। আচ্ছা আচ্ছা, তাহলে আমার যেসব দর্শক বন্ধুদের পুঁজি একটু কম, লো বাজেটের ভিতরে, তারা এগুলো নিলে ভালো হয়। জি। আচ্ছা আচ্ছা, আপনার এর থেকে যদি মনে করেন এর থেকে একটু সুন্দর দেখতে সুন্দর নিব, হ্যাঁ এর থেকে সুন্দর দেখতেও আছে। আচ্ছা, তাই না? এই যে ধারে 2টা বাচ্চা। এই পাটা কোন 22,000 টাকা। আচ্ছা আচ্ছা, এখনো দাঁত হয়নি, হবে হয়তো 2-2.5 মাস দাঁত ভাঙবে। তাহলে এটা দাঁত এখনো হয়নি, অল্প দিনে হবে আর কি।
লেজ কোয়ালিটিটা অনেক ভালো আছে। হ্যাঁ, লেজ অনেক সুন্দর আছে। আচ্ছা আচ্ছা, তাহলে এখন এই কোয়ালিটির পাঠাগুলো কত দাম আসবে? 22,000 মতো। 22,000। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম খামারে অনেকগুলো অনেক কোয়ালিটির পাঠা আছে। অনেক আছে এখানে, ভরপুর আছে। তার বাজেটের উপর নির্ভর করে সে যেমনটা পারে সেমনটাই নেবে। আচ্ছা, লো বাজেটের ভিতরে আছে, হাই বাজেটের ভিতরে আছে, আরো দেখায় আসেন, আরো সুন্দর সুন্দর আছে। দুই দাঁত বয়স। আচ্ছা, দুই দাঁত। এর ওজন কেমন আসতে পারে? 45-46। সব পশম কাটা আছে, গায়ে কিন্তু পশম নেই। আচ্ছা আচ্ছা, তাহলে এগুলোর দাম কত পড়বে? 28,000 টাকা মতো। 28,000 ছেড়ে দাও, 28,000 টাকা। দর্শক বন্ধুরা দেখুন, ভালো করে একটু দেখে নিন। এই যে অনেক পাঠা আছে এখানে, অনেক কোয়ালিটির আছে। আপনাদের যেমন পছন্দ তেমনটি আপনারা নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে গাড়ল আছে ভাইয়ের খামারে। তো দর্শক বন্ধুরা, আর কথা বাড়াতে চাচ্ছি না, ভালো থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরের একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।